এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাই লাইফস্টাইল প্রিয়াঙ্কা এন্ড রূপ। সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে সকালবেলায় কোনো ভিডিও বানাইনি আমি, তো আজকে দুপুরবেলার রান্নার থেকে আমি ভিডিওটা শুরু করছি। তো এখন দেখতেই পাচ্ছ আমি রান্নাঘরে দাঁড়িয়ে আছি। তো আজকে রান্না বান্না কি করব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আজকে রান্নায় আছে চিংড়ি মাছ নিয়েছি মায়ের জন্য, আর আমরা চিকেন খাবো। তো চিকেন বানাচ্ছি, সেজন্য মা তো চিকেন খায় না, সেজন্য মায়ের জন্য চিংড়ি মাছ কিনে নিয়েছি মাছ কাকুর সঙ্গে। তো চিংড়ি মাছ আর বানাবো চিকেন, আর একটা তেতো রসা টাইপের বানাবো, আলু বেগুন বড়ি এসব দিয়ে, সব কিছু দিয়ে, তেতো দিয়ে। তো এগুলোই রান্না করব। তাহলে চলো বন্ধুরা, আমি সমস্তটা গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো, আর রান্নাগুলো কীরকম করছি সেটাও তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করব। তাহলে দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো ফ্রেন্ডস, আমি সমস্তটা গুছিয়ে নিয়েছি। তো এখানে দেখো আমি চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে রেখেছি পরিষ্কার করে। আর এইদিকে দেখো এটা চিকেনটা রান্না করব। আর এই যে চিকেনের মশলা হবে এগুলো। তো চিকেনের জন্য আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, টমেটো সব কেটে রেখেছি। তো এগুলো চিকেনের জন্য হবে। আর এই যে মাছের জন্য আলু দিয়ে বানাবো আজকে, পটল দেবো না, তো শুধু আলু দিয়ে করব। সেজন্য আলু টমেটো আদা আর পেঁয়াজ রেখেছি, আর রসুন ওখান থেকে কিছুটা নিয়ে নেবো। আর এই যে দেখছো এটা ধনে পাতা, আর এখানে চিকেনের আলু রয়েছে। তো এই দেখো আমি সমস্তটা গুছিয়ে নিয়েছি। এবার আমি বাটা বুটোগুলো করে নেব, মশলাগুলো বেটে নেব, তারপরে রান্নাটা শুরু করে দেবো। তাহলে চলো বন্ধুরা রান্নাগুলো করে নিই। তাহলে ফ্রেন্ডস দেখো আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো আমি এই যে তেতো রসাটা দেখো মশলাটা দিয়ে কষাচ্ছি। তো আমার তেতো রসাটা রান্না হচ্ছে, একদমই অল্প রান্না করছি, বেশি কি হবে, কেউ খাবে না, ওই একবারে বেশি দুবার খাবে না, সেজন্য অল্প করে একটু তেতো রসা করছি। তো তেতো রসাটা আমি বসিয়েও দিয়েছি। আর বাবু এখন পিএইচি পাম্পে গেছে ও ঠাম্মি দাদুনের সাথে, সেই ফাঁকে আমি রান্নাগুলো ফেলে নিচ্ছি, কারণ ও আসলে তো আমাকে একদম রান্না করতে দেবে না। তো আছে ওখানে, দেখি কতক্ষণ থাকে। যতক্ষণ না আসছে ধরো ততক্ষণ আমি সুস্থভাবে রান্না করতে পারবো। আর যদি চলে আসে তো মাম্মাম করে আমাকে আর কোনো রান্না করতে দেবে না। তাহলে আমি রান্নাগুলো ঝটপট সেরে নিই। তাহলে ফ্রেন্ডস দেখো আমার রসার তরকারিটা আমার হয়ে গেছে। তো আমি এবার নামিয়ে নেব। তো এই তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের বললাম যে অল্প করে রেখেছি, দেখো একদমই অল্প, যাতে একবার খেয়ে ফুরিয়ে যায়। তো আমি তরকারিটা এবার নামিয়ে নেব। তো এই যে দেখো তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। তেতো রসা, এটা করলা পাতা দিয়েছে মা দেখছি, তো এটা খেতে ভালোই লাগে। এই দেখো ফ্রেন্ডস, আমি মাছে নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার ভালো করে মাখিয়ে নেব। আর এইদিকে দেখো আমি কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। তো আমি মাছগুলো ভেজে নেবো। আগে চিংড়ি মাছটা করব, তারপর চিকেনটা করব। নাহলে আবার আগে চিকেন করলে আবার কড়াই মাজতে হবে, নাহলে আবার মা খাবে না। সেই জন্য আগে চিংড়ি মাছটা করে নেবো, তারপর চিকেনটা করব। আর এই যে দেখো মাছের মশলাটা আমি বেটে রেখেছি, এখানে আদা জিরে লঙ্কা আর রসুন বাটা রয়েছে। আর এই যে পেঁয়াজটা দেখছো, এগুলোকে আমি কুচি করে দেবো। তো আমি মাছগুলো দিয়ে এবার ভেজে নিই। হাতে দেখো এই যে হলুদ টলুদ লেগে গেছে, তো হাতটাকে ভালো করে ধুয়ে নেব। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো মাছগুলোকে।
তাহলে বন্ধুরা আমার একে একে রান্না করছি, তো আমার সব রান্নায় প্রায় হয়ে এসেছে, আর বাকি রয়েছে চিকেনটা। তো চিকেনটা এবার আমি রান্না করে নেব। তো তার জন্য দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি গরম করতে, তো তেল গরম হয়ে গেছে। এবার আমি এই যে চিকেনের আলুগুলোকে দিয়ে ভেজে নেব। তাহলে আলুগুলো ভেজে তারপর রান্নাগুলো করি, তাহলে দেখতে থাকো। তাহলে বন্ধুরা দেখো আমার রান্না বান্না প্রায় হয়ে এসেছে। এই যে চিকেনটা দেখো, চিকেনটা কষানো হচ্ছে। তো চিকেনটা হলেই আমার হয়ে যাবে। তো চিকেনটায় জল দেবো একটু পরে, আর একটু কষানো হবে। তারপর চিকেনটা নামিয়ে ঘরে চলে যাবো। তারপর আবার তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো। তাহলে আমি চিকেনটা রান্না করে নিই। তাহলে দেখতেই পাচ্ছ চিকেন রান্না আমার প্রায় হয়ে এসেছে। তো এবার ধনেপাতা কুচিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব চিকেনটা। তাহলে ফ্রেন্ডস দেখো এখানে বাবা ছেলে মিলে কি করছি। তো বাবুর অনেকগুলো গাড়ি, সেগুলো নষ্ট হয়ে গেছে। তো সেগুলো সেরে দিচ্ছে ওর পাপা। দেখো কত সুন্দর করে চাকাগুলো লাগিয়ে দিচ্ছে, গাড়িগুলো সব সারবে এখন একে একে। তো বাবা আর ছেলে মিলে গাড়িগুলো সারছে দেখো। ও কি সুন্দর চলছে গাড়ি, হ্যাঁ। আর এইদিকে দেখো ওর খেলনাতে ভর্তি কত কি যে আছে ঠিক নেই। ওই যে পাপা গাড়ি ঠিক করে দিয়েছে, সব গাড়িগুলো ঠিক করলো। ওই দেখ পাপা আবার গাড়ি চালাচ্ছে মানে। এই দেখো গাড়িটা কত সুন্দর চলছে, ভাঙাচোরা গাড়ি ছিল, এখন কত সুন্দর চলছে। পাপাকে দাও। ওটা পুলিশ কার না, কমপ্লিট।
আরেকটা গাড়ি ছিল কোথায় গেল? ওর তলাতেই আছে দেখো ট্রাক্টর। তাহলে ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ দুপুরবেলায় রান্নাবান্না হওয়ার পর একে একে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি আর বড় করছি না। তো আমার চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা বাই বাই বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলের ভিডিওগুলি তোমরা অবশ্যই দেখো।